having fun, having party. Allah Azza wa Jal, Rojar Mashke party jinnu denni. Ami abar bolchi. Allah Azza wa Jal, Rojar Mashke party jinnu denni. Allah Azza wa Jal, Rojar Mashke hashi thakta play around, khawa dawa, enjoy korar jinnu denni. Enjoy korar jinnu yawmul eid. Enjoy korar jinnu ayyame tashrik. Allah enjoy korar jinnu Rojar Mashke denni. Rojar Mashke keno diyechen? كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون جعفيتم للتقوى جن كنت بارو الجنة الله رجال مشك ديتن ساكريفايس كنت هبه فرد ديت هبه خشت كنت هبه الله جن نجر جو انجايبل نجر پريفربل نجر لايكلي جنج قلو تشير ديت هبه قال الله جل وعلا لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم তোমরা বীর তোমরা তাকওয়া তোমরা পায়েতি অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা যে জিনিসকে ভালোবাসো সেটা ছাড়তে না পারবে দিস ইজ দা পয়েন্ট থিংস উই লাভ উই মাস্ট গিভ আপ ফর দ্য সেক অফ আল্লাহস লাভ আল্লাহর ভালোবাসার কারণে দুনিয়ার ভালোবাসার জিনিসকে ছেড়ে দিতে হবে قال الله جل وعلا انما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا নিজেদের পয়সা দিয়ে তারা গরিবদের খাওয়ায় শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য This is the point. Nijer Ankara Jinish, Postal Jinish, Nijer beloved Jinish ke chhere dite hobe, Allah bhalobasha paoar jonno. This is the point. Lan tanalul birra hatta tunfiku mimma tuhibbun. Je jinish ke bhalobasho, she jinish ke chhakte hobe Allah bhalobashar jonno. Bhalobashar jonno. Qala Allahu Jalla wa Ala fi Surah Tawbah, verse number 24. Allah Azza wa Jalla bolechen, Kullau kana آباؤكم وأبناؤكم إخوانكم أزواجكم عشيرتكم وأموال اقترفتموها تجارة تخشون كسبها ومساكن تردونها أحب إليكم من الله ورسوله أحب إليكم الله تعالى رسول الله جيد ونفسه كي بحلو بشه الله تعالى كي فاينل وارنينج ديتشن تو الله بحلو بشه الله عبادة تر بحلو بشه الله جنو تاك كورا بحلو بشه كي أمدر مدد بايريتي ديتي هابي وان اير جنو دنیا جي انترتينمنت چھاپتا هابي মুসলমান রোজার মাস আসলে তাদের হইউল্লা বেড়ে যায় ইট ইজ লাইক পার্টি টাইম কে কত পদ করলো খাওয়াবে যাবে পান করবে যদি আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য গরিবদের খাওয়াতে চান মেক ইউর ফুড টু দ্য মিসকাউন মাসাকিন গিভ দেম কিন্তু বাসা দিয়ে পার্টি হচ্ছে কে কত আইটেম করলো শো অফ টকিং অ্যান্ড ব্যাক বাইটিং দিস ইজ লট অফ ননসেন্স মুসলিম হ্যাজ টু স্টপ দ্যাট যারা এই ননসেন্স নিয়ে করবে সাকসেস ইজ নট ফর দেম সাকসেস পেতে হলে উই হ্যাভ টু বি সিরিয়াস To the point and get busy to please Allah subhanahu wa ta'ala. Tayyib, Allah Rajar Mashe, Laylatul Qadr Yachin, Musulman Sajid Bala Hai, especially New York, that's a house Biki Hodo, only for $5,000. Jodi Bala Hai, Arjodi Bala Hai, a house to Kintole, Paj Din Akjaga Dari Thakade, Musulman Nabulde, Ami Ponchas Din Dari Thakade. Yes, because of the love of the dunya. Arjadi balen, Laylatul Qadr, itake saaj paro jino paaj din bon dunya ashen, amna qiyamul lail kuri, let us work hard for it. Kulwa ji bhai, I'm busy, I need money, and so many excuses. Ab dunya ar bapare bolle, musulman had no excuse. Musulman ba, Black Friday, raat buta shumai gye, Staples, Macy's, JCPenney's, I don't know, all this nonsense, jese je, raat buta diye dariye thake. Kintu rojar mashe, tader darana shokti thake na. Subhanallah. Muslim, we are so corrupt from within and without. We ask Allah subhanahu wa ta'ala to forgive us. Now, the point here is, the Muslim under K, a Rojar Mash K, exclusively seriously meet him. Rasulullah sallallahu alayhi wa sallam, hadith in Muslim, and Bukhari, mutafakin alayhi wa sallam, man qama laylatul qad. Laylatul qad, imana wa hisaban, غفر له ما تقدم من ذنبه فكما قال صلى الله عليه وسلم في حديث من البخاري المسلم يبتي من قام ليلة القدر يا ليلة القدر راتبه داري من شرط كامل لين الله يبان إيمانا واحتسابا جاء الله قطي إيمان ده يبان حسنات فاور الدشة الله قرر في البرجم أفكر جدا إن شاء الله هذا this is the minor sin أمدر كي Major sin is in our other Kitab of the Allah is inshallah. Rasulullah Sallam, this hadith also came in Nasai Ahmed, in other books,
যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের জন্য রোজার মাস এসেছে, দিস মান্থ ইজ মান্থ অফ ব্লেসিং এন্ড ইউ আর রিকোয়ার্ড টু ফাস্ট, যার মধ্যে জান্নাতের দরজাগুলো ওপেন করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেয় এবং শয়াতিনকে চেইনড আপ করে তাদের লকড আপ করে রাখা হয়। তো এই মাসের মধ্যে অনেক খায়র রয়েছে, এর মাসে এর মধ্যে রয়েছে এর মধ্যে রয়েছে এক রাত যেটা বেটার দেন 1000 মান্থ। আল্লাহ আজ্জাউজ্জাল এই বোনাস দিয়েছেন, এই আমাদের জন্য এই এই এক্সট্রা স্কোপ করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া এই সুযোগটার ফুল অ্যাডভান্টেজ নেওয়া। অ্যাডভান্টেজ নিতে হলে কিছু জিনিস করতে হবে। মুসলমান যদি সারাদিন 15 আওয়ার্স কাজ করে তারপরে রোজা রেখে বাসা আসে, অবভিয়াসলি তার জন্য কিয়ামুল লাইল করা ডিফিকাল্ট হবে, দিস ইজ নর্মাল। কাল আল্লাহ জাল্লা ওয়ালা খুলিকুল ইনসান যায়, কারণ মানুষের জন্য মানুষ উইক এবং ঘুম মানুষের নেচার, বিকজ অনলি আল্লাহ আজ্জাল লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ আজ্জাল কে স্লিপ এবং উইকনেস ড্রাউজিনেস এটা আল্লাহ আজ্জাল কে টেক ওভার করতে পারে না, বাই নেচার মানুষ হলো উইক, তাদের ঘুমাতে হবে, তাদের রেস্ট নিতে হবে। সুতরাং আমাদের স্কেজুল কে সেভাবে প্ল্যান করতে হবে। রোজার দিনে মানুষ শপিং এর হইচই পড়ে যায়, সুবহান আল্লাহ, ঈদের জন্য শপিং, ঈদের শপিং দিনে কাজ করতে হয়, আই সাজেস্ট ডু ইট নাও। রোজার মাস ইজ এ মান্থ অফ ব্লেসিং, এক্সট্রিম অ্যামাউন্ট অফ ব্লেসিং। মুসলমান এটাকে হাসি ঠাট্টা কথা বলে ওয়েস্ট অফ টাইম করে কষ্ট করছে। মে আল্লাহ সুবহান ওয়া তাআলা গিভ আস দা তৌফিক টু মেক ফুল ইউটিলাইজেশন অফ দা মান্থ অফ রমাদান। মে আল্লাহ জাল গিভেন আমাদেরকে আল্লাহ সে তৌফিক দান করুন যাতে ইন দিস মান্থ উই কুড বি গ্রেটফুল টু আল্লাহ জাল্লা ওয়ালা এন্ড প্লিজ আল্লাহ সুবহান ওয়া তাআলা এন্ড গেট আওয়ার সিন forgiven. ربي أوزيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين. يسأل الله سبحانه وتعالى في accept us. same حديث came also, this is in Bukhari Muslim, من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال صلى الله عليه وسلم جي إيمان نيه الله ربي trust كوري faith كوري এবং সবের আশায় সে রোজা রাখবে, আল্লাহ তার ইনশাআল্লাহ অতীতের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তো ফাস্টিং ইজ ভাইটাল, এটা আমরা সবাই জানি, এতে যথেষ্ট এই এই রোজার মাসে এভরি গুড ডুড আল্লাহ আজ্জাজাল আল্লাহ সুবহান ওয়া তাআলা কি বলে যে আমাদের এই যে বোনাস পিরিয়ড দিয়েছেন এটাকে হয় যদি আমি কোরআন পড়তে পারি কোরআন রিসার্চ করবো, করতে করতে টায়ার্ড হয়ে গেছে আমি এক জায়গায় বসে সুবহান আল্লাহ والحمد لله ولا إله إلا الله الله أكبر ولله الحمد سبحان الله بحمده سبحان الله العظيم استغفر الله استغفر الله أذكار كنت فجر أذكار كنت تعود هيك لا طب أمدا صلى الله عليه وسلم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد كتاب كربة طب فور جدي بكر كاش كنت كنت تعود هيك تكن داري يديرك نماش كربة نماش كربة تعود هيك لا جيش بكتلك فريش وجو كربة ফ্রেশ উজু করে আমরা আবার ফ্রেশ হয়ে দুই রাকাত নামাজ পড়ব। টায়ার্ড হবে, ড্রিঙ্ক সাম কফি অর ডু সামথিং অর অ্যাডভাইস সামবডি টু ডু হাসানাত। একটা মানুষ অসুস্থ হলে তাকে দেখতে যাই, অথবা কোন দরিদ্র লোকের খাওয়া দরকার হলে তাকে খাওয়া দিয়ে আসি, কোন পুয়ার লোকের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট করে তাকে হেল্প করি, কোন ইয়াতিমের কোন দরকার হলে ইয়াতিমকে আমরা হেল্প করি। এভরি গুড ডিড আমাদের খুঁজে বের করতে হবে কিভাবে আল্লাহকে প্লিজ করতে হবে। আল্লাহ যখন মাসাইলা ফালা তানহার, যখন কেউ তোমার কাছে চাবে কো ইনস্কে তুমি রিজেক্ট করে দিও না, তো রোজার মাসে সাদাকা খুশি খুশি সাদাকা করা, আল্লাহ আজ্জা ওয়া জালকে প্লিজ করার এফোর্ট দাও। এভরি পসিবল ইবাদত যেটা আমাদের জন্য সম্ভব, কিছু না পারলে একজনের সাথে হাসি মুখে কথা বলা, স্মাইল অন দ্য ফেস অফ ব্রাদার, আজিব সালাম আসসালামু আলাইকুম। আমাদেরকে রোজার মাসে চিপ করে চলবে না, উই ক্যানট বি চিপ। আমাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমাদেরকে এক্সটেন্ড করতে হবে, মোর হাসানাত এভরিথিং আমাদেরকে খুঁজে বেড়াতে হবে, আউটকাম ইউ সাম হাসানাত। আমাদের কথা কম বলতে হবে, কারণ এই জিব্বা দিয়ে পয়সা কথা বলে আমাদের জন্য ফিতনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফাকুল খায়রান আও লিয়াসমুত আও কামা কাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেছেন ঈমানের সাথে এই জিনিসের কানেকশন দিয়েছেন, কি বলেছেন যে আখিরাতে বিশ্বাসী করে বিশ্বাস করে যে আল্লাহকে বিশ্বাস করে যে হয় একটা ভালো কথা বলবে নয় চুপ থাকবে। আমাদেরকে রোজার মাসে আমাদের মুখকে কন্ট্রোল করতে হবে, এটা ট্রেনিং পিরিয়ড, এটাকে ইউটিলাইজ করে এন্টায়ার ইয়ার তো আমরা এভাবে চলতে পারি।
الله عز وجل صلى الله عليه وسلم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون الذين هم عن اللغو موردون মুমিনদের মধ্যে তারাই সফল কাম যারা নামাজ খুশুর সাথে পড়ে। আমরা চেষ্টা করব রোজার মাসকে ইউটিলাইজ করতে, ফুল অ্যাডভান্টেজ নিতে আমাদের সালাতের মধ্যে খুশু আনার জন্য। আর আল্লাযীনা হুম আনিল লাগওয়ি মুরিদুন, আমরা আননেসেসারি কথা বলা থেকে নিজেকে বিরত রাখব, ফাহিশা কথা থেকে বিরত রাখব। قال النبي صلى الله عليه وسلم لو تعلمون ما علم لدهتكم قليل وبكيتم كثير او كما قال صلى الله عليه وسلم তোমরা আমি যে জিনিস জানি এই কিয়ামতের ভয়াবহ ব্যাপার কিয়ামতের স্কেরি সিন খবরের ট্রায়াল আমি যে জিনিস জানি তোমরা যদি সে জিনিস জানতে তোমরা কম হাসাহাসি করতে বেশি কান্নাকাটি করতে। মুসলমান হাসতে হাসতে তাদের হার্ট শক্ত হয়ে গেছে, তাদের তখন কোনো পানি নেই, আইনাল বুকা সেই কান্না কোথায়? কাল আল্লাহ জাল্লাওয়ালা খর্রু সুজ্জাদা ওয়া বুকিয়া, তারা সিজদায় পরে কেঁদে যায়। মুসলমান সিজদায় পরে হাসতে থাকে। মুসলমান ডাজন্ট হ্যাভ দ্য কনসিস্টেন্ট নেচার অফ মুসলিম। So we must take it serious that Amadir Deen is a serious matter. This Deen is a serious matter. Ramadan is a scope. Allah has a scope for this Amadir Jannah. So thank you, Amra. Fully, it will be a start inshallah. قال النبي صلى الله عليه وسلم المروى الذين خليلي فلينظر أحدكم من يخالل أو كما قال صلى الله عليه وسلم أتى مانوش مانوش مانتت এই যে ফ্রেমওয়ার্ক এটা সেট হবে বেসড অন ফ্রেন্ড, যার যে ফ্রেন্ড সে ধরনের মাইন্ডসেট হবে তার। কারো ফ্রেন্ড যদি স্পোর্ট নিয়ে ব্যস্ত থাকে বলবে ম্যাথস এন্ড ইয়াংচিস এন্ড সকার টিম এন্ড বেসবল টিম এন্ড বাস্কেটবল টিম সারাদিন এটাই বলতে থাকবে, রাইট? মাথার মধ্যে এটাই ঢুকতে থাকবে আপনার। আর আপনার যদি একটা ফ্রেন্ড থাকে যে আল্লাহকে ভয় করে সে সবসময় বলবে কাল আল্লাহ হ্যাঁ قال النبي صلى الله عليه وسلم واتقوا النار التي وقودها الناس والحجاره মানুষকে স্মরণ করিয়ে দেবে কিয়ামতের কথা, আল্লাহর কথা, জাহান্নামের কথা বারবার স্মরণ করিয়ে দেবে। তখন এই ফ্রেন্ডের কারণে তার মধ্যে রিলিজিয়ান কালচার হবে, তার জন্য ইবাদত করা ইজি হয়ে যাবে। এই জন্য রোজার মাসে সেই ধরনের ফ্রেন্ডের সাথে থাকা উচিত, অ্যাজ ওয়েল অ্যাজ সবসময় ট্রাই করা উচিত। আর আর ওই ধরনের ফ্রেন্ড যে আপনাকে সারাক্ষণ দুনিয়ার ওয়াসওয়াসা দিবে, শয়তানি বুদ্ধি দিবে, আপনার দিনকে ধ্বংস করার চেষ্টা করবে। আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযী ওয়াসওয়িসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের মধ্যে থেকে যারা আজকে মানুষকে ওয়াসওয়াসা দিবে তাদের থেকে দূরে থাকতে হবে। না থাকলে কিয়ামতের দিন আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়াতে হবে, দাঁড়াবে। আমাদেরকে বলতে হবে আমি ইত্তাখাযু ফুলানা খলিলা, হাই হাই আমি যদি ওকে আমার বন্ধু হিসেবে না নিতাম, বন্ধু হিসেবে নিয়ে আমার কপালটা ধ্বংস হয়ে গেল। মুসলমানকে কেয়ারফুল থাকতে হবে কাকে তার বন্ধু হিসেবে নিচ্ছে। قال الله سبحانه وتعالى ربنا إنا أطعنا سادتنا وكبرائنا فأضلونا السبيلا ربنا آتهم ضعفين من العذاب. الله আমাদের লিডার, আমাদের ফ্রেন্ড, আমাদের সোশ্যাল আইকন, তাদেরকে ফলো করে আজকে আমি পথভ্রষ্ট হয়ে গেছি। আল্লাহ তাদেরকে বেশি বেশি আজাব দান করো, সেই দিন তাদের আজাবে আমাদের আজাবের কোনো কমতি হবে না। দেয়ারফোর এই ধরনের বন্ধু যারা আমাদেরকে পথভ্রষ্ট করছে তাদের থেকে দূরে থাকবেন। মসজিদের সাথে কানেকশন বেশি থাকবে, আর সবসময় কেয়ামতমুখী চিন্তা করতে হবে, আখেরাত মুখী চিন্তা করতে হবে, কবর মুখী চিন্তা করতে হবে। আমাদের ফার্ম, রিটায়ারমেন্ট প্ল্যান, বিগ হাউস, ব্যাকইয়ার্ড, বারবিকিউ, এই চিন্তা শেষ হচ্ছে না, আমাদের গ্রেভিয়ার এর চিন্তা তখন শুরু হবে। তো মুসলমানকে হ্যাভ টু বি ভেরি মেটিকুলাস এন্ড কেয়ারফুল এন্ড ভেরি জাজমেন্টাল উইদিন দেমসেলভস, বিকজ দে হ্যাভ টু ফাইন্ড আউট হোয়ার দে বিলং এন্ড উই হ্যাভ টু ওয়ার্ক ফ্রম দেয়ার অন ইনশাআল্লাহ। ইয়াস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গিভস দ্য তাওফিক। তো রোজার মাসের পরে আসছে আমাদের বস্তু, রোজার মাসের আগের মাস হলো শাবান, শাবান মিড শাবান, শাবানের 15 তারিখ 16 তারিখ এর পর থেকে রোজা না রাখাই উত্তম। তারা যদি কনস্ট্যান্ট প্র্যাকটিস থাকে 13, 14 and 15 আর মানডেজ এন্ড থার্সডে যদি কনস্ট্যান্ট প্র্যাকটিস থেকে থাকে সে কন্টিনিউ করতে পারে, আর কারো যদি কোনো নেসেসারি রোজা থেকে থাকে সেগুলো কন্টিনিউ করতে পারে, নো প্রবলেম উইথ দ্যাট। আর কারো যদি ভাও থাকে, নজর থাকে, সে কমিটমেন্ট থাকে আল্লাহর সাথে সেগুলো করতে পারে। নর্মালি নতুন ফাস্টিং ইনিশিয়েট না করাই ভালো, দিস ইজ মাকরু এবং বাই দ্য কনসেন্স অ্যাকর্ডিং টু জুমহুর অফ দ্য উলামা ইনশাআল্লাহ, তো আমাদের সেটা না করাই উত্তম। আর রোজার পরে আসছে শাওয়াল, শাওয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এনকারেজ করেছেন, দিস হাদিস কেমিন আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ফ্রম সহিহ মুসলিম, রাসূল বলেছেন من صام رمضان من رجل مشتي رجل ركله ثم اتبعه 6 من الشوال كان كثير كان كثير من الدهر، كثير من الدهر او كما قال صلى الله عليه وسلم يبكي رجل مشتي رجل ركله
এরপরে শাওয়াল মাসে আরো 6টা রোজা রাখলো, কন্টিনিউয়াস অর ব্রেকিং নো প্রবলেম, শাওয়াল মাসে 6টা রোজা রাখলো এজ ইফ সে এন্টায়ার ইয়ার রোজা রাখলো। তাতে আমি জাহর ইবনে আব্বাসের মতে রাদিয়াল্লাহু আনহু যে এন্টায়ার ইয়ারের রোজা রাখার স্টপ হবে ইনশাআল্লাহ। তো আমাদেরকে রোজা মাসের পরেও আমাদের উচিত ঈদের পর থেকে শুরু করে শাওয়াল মাসে আমাদের উচিত 6 দিন রোজা রাখা। এটা কি ফরজ? না, ইট ইজ নট, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এডিশনাল বোনাস দিয়েছেন, আমাদের নেওয়া উচিত ইনশাআল্লাহ। আমাদেরকে আপ্রাণ চেষ্টা করা উচিত টু গেট দিস বেনিফিট বিজনেল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রোজার মাসে আমাদের উচিত কেমুল্লাল করা, সালাতুত তারাবি এটা ফরজ ফরজ নয়, তবে রোজার মাসে এটাকে হাইলি এনকারেজ করা হচ্ছে। আমাদেরকে চেষ্টা করা দরকার সালাতুত তারাবি কেমুল্লাল করার জন্য ইনশাআল্লাহ। এখন আমাদের উচিত অবশ্য ইমামের সাথে ইমাম যতক্ষণ নামাজ পড়ে ততক্ষণ কন্টিনিউ করা ইফ পসিবল ইনশাআল্লাহ। যে করলো সে হোল নাইট নামাজ রাখার নামাজ I mean, he gets the reward of praying the entire night. Sorry. This hadith came in Abu Dawud by Abu Dawud radiallahu anhu. Now, Raja Masha, another benefit halal. Raja Masha, Umrah Kora is a great thing, if possible, the time and money permitting and situation permitting, Muslim under উমরা করতে যেতে পারলে ইজ ভেরি গুড। এটার এক্সট্রা হাসানাত রয়েছে, ইজ ডিফারেন্ট ডাইরেকশন, ওয়ান অফ দেম সেজ লাইক কি বলে দ্যাট ইট ইজ ইকুইভ্যালেন্ট টু মেকিং হাজ উইথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেয়ার মেনি বেনিফিট রয়েছে, এক্সাক্ট বেনিফিট কি ইট ডাজন্ট ম্যাটার, ইট হ্যাজ লট অফ বেনিফিট, দ্যাটস দ্য বটম লাইন। আমাদের উচিত সে ব্যাপারে ফোকাস করা ইনশাআল্লাহ। আর রোজার মাসে এতেকাফ ইজ এ ভেরি ইম্পর্টেন্ট থিং। এগেন হয়তো কিছু ভাইরা জানেন যে সমস্ত আলেমার ওপিনিয়ন যে তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে এতেকাফ করা ঠিক না, বাট মেজরিটি স্কলারের মতে এনি মসজিদ ইজ অ্যালাউড টু মেক এতেকাফ ইনশাআল্লাহ। সো ইট ইজ অ্যালাউড দ্যাট ইট ইজ এনকারেজ যে মুসলমানরা যদি সম্ভব হয় লাস্ট 10 ডেজ বা এনি ডেজ অ্যামাউন্ট অফ ডেজ এতেকাফ করা, নিজেকে দুনিয়া থেকে সেপারেট করে শুধুমাত্র আল্লাহর জন্য ফোকাস করা। আর এতেকাফ শুধুমাত্র মসজিদেই করতে পারবেন, আল্লাহ বলছে আনতুম আতিফুনা ফিল সালাহ ফালা তাকরিহুন্না আতিফুনা ফিল মসজিদ। এখানে এতেকাফকে মসজিদের সাথে রিলেট করা হয়েছে, দেয়ারফর এতেকাফ ইজ অনলি ইন দ্য মসজিদ নট ইন এনি আদার প্লেস ইনশাআল্লাহ। And I don't know anything else I want to say. আর অবশ্যই আমরা সবাই জানি যে রোজার মাসে একজন রোজাদারকে ইফতারি করানো ইজ এ গ্রেট হাসানাত। আমাদের যাদের জন্য সম্ভব আমাদের করা এক বিগ ডিল করে বছরের বছর বছরের পর বছর যাতে আমরা ফুল টাইম একটা প্রজেক্ট না করে ফেলি। উই ডু অ্যাজ মাচ ইজ ই ক্যান, বাট আওয়ার আলটিমেট ফোকাস উইজ দি ইউটিলাইজেশন অফ দ্য মান্থ ফর দ্য সেক অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যাতে আমরা আল্লাহর প্রেয়ার হতে পারি, আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহ সম্বন্ধে অ্যাওয়ার হতে পারি, যাদের মধ্যে তাকওয়া আসে। কারণ রোজার মাসের মূল মেইন পারপাস মূল উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ সম্বন্ধে কনসার্ন কনসিয়াস হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তো সেই আলটিমেট অবজেক্টিভটা আমাদের মনে রাখতে হবে, যাতে আমরা এটা না ভুলে যাই ইনশাআল্লাহ। নাও গতকাল সিস্টারদের প্রোগ্রামে কিছু কোশ্চেন করা হয়েছিল, আসলে আই এম ভেরি সরি দ্যাট আমার সময় হয়নি টু ডু দ্য রিসার্চ, বাট সিম্পল একটা জিনিস ছিল যেটাকে আমি বলেছি, আমি অ্যান্সার দিয়েছি, বাট টু ভেরিফাই ইস্যু অফ এখতলাফ সেই কয়েকটা কোশ্চেন অ্যান্সার দিয়ে যাচ্ছি, আর বাকিগুলো ইনশাল্লাহ নেক্সট টাইম হবে। আই ডিডন্ট গেট এ চান্স, মাই অ্যাপোলজি ইনশাল্লাহ। ফার্স্ট নাম্বার ওয়ান, ইয়েস্টারডে আমাদের এক সিস্টার কোশ্চেন করেছিলেন সিস্টারদের প্রোগ্রামে, যে অনেক জায়গায় আসরের নামাজের ডিফারেন্ট টাইমিং দেওয়া হয় ডিফারেন্ট ক্যালেন্ডার, স্পেশালি দ্য ক্যালেন্ডার বাই দ্য আহমেদ। আসলে আসর নামাজের স্পেসিফিক টাইম জমহুর টাইম সেটা হবে আপনি পাবেন আহলে সুন্নাহ জামার মসজিদ যদি যান ওদের ক্যালেন্ডার ফলো করতে পারেন, অথবা ওয়েবসাইটে গেলে ইজ মেনি ওয়েবসাইট, ওয়ান অফ দেম ইজ www.islamfinder.org www.islamfinder.org
www.islamfinder.org. There's many other websites like this. You can have nationwide, perhaps international, time pabin, namajer time gulo ki, inshallah, oi website after namajer proper time dewa hoyeche, inshallah. And as far as another question chilo, boy and girl, jakhon newborn baby hoy, eder matha shave kora niye. That's for sure. And both parties have their evidences. From the Hanabila, other Muslim, it is only for boy, but the girl, it is not recommended. But other scholars, they can say, it is for both. I read both, and since there's a difference of opinion, I think it's okay for both. Some scholars say only okay for boy. Only Allah subhanahu wa ta'ala knows the best. And erpore aro dui tinta question chilo, I didn't get to them yet, so inshallah erpore I'll try to address them. Allah subhanahu wa ta'ala knows the best. Apnader jodi kono relevant question thake tumi korte paren. Jazakumullah khair. Subhanakallahu wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.